না না এদিকে চান না নতুন সাইকেল কত নিল ভাই পারস কিনা এরে বড় এসো না আচ্ছা না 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 এদিকে চান না আপনার আসার কথা কয়টা এটা কোন কয়টা 12টা হ্যাঁ 12টা এখন বাজে কয়টা আছে 12টাই ধরলাম এখন বাজে কয়টা এটা কোন 12টা 50 বাজে 12:50 এই 50 মিনিট কি করছি আমি কোন তো এই যে এই জায়গায় বয়া আমি 12টার সময় 10 মিনিট লাগবে আচ্ছা পরে বলি এটা আমি পরে বলতেছি দাঁড়ান আর ভাই ওয়েলকাম ভাই ব্রাদার্স তো মানে আসছিল বংশাল আর রাজু ভাইয়ের ব্যাপারটা বলছিলাম যে বলবো বাট এটা এখন না রাজু ভাইয়ের ব্যাপারটা পরে বলবো বংশাল আসছি কিসের জন্য ভাই একটা সাইকেল কিনতে ভাই তেলের যে দাম এই দুঃখে ভাই সাইকেল নিতে আসছি আর বাইক চালাবো না আপনাদের সাইকেল দিয়ে ব্লগ দেবো না এমনটা না বাইকটা একটু সমস্যা একটা চাপা লাগবে ডাইন সাইডে চাপাটা বাইকের নষ্ট হয়ে গেছে আমাদের টিভিএসের আর ছোটো ভাইয়ের জন্য একটা সাইকেল কিনবো তো যার কারণে আসা আর কি বংশাল তো এখন আগে চাপাটা কিনি তারপরে সাইকেল কিনবো আগে চাপাটা যখন ছোট চাপাটা হাতে রাখা যাবে এই তো সাইকেল তো আর হাতে রাখা যাবে না তাই না তো তার কারণে ভাই মানে আগে চাপাটা কিনবো তো ভাই শপিং ডান বাইকের কিছু না জাস্ট দুইটা জিনিস রাজু ভাই আবার তার বাইকের জন্য দাঁড়াইছে কি পার্টস আছে তার বাইকের পার্টস তো ভাই পাওয়াটা খুব কঠিন তো যার কারণে সে দাঁড়াইছে তার বাইকের কি পার্টস আছে আমি জাস্ট ডানের চাপাটা পিক আপ যে রেঞ্জ যে কেবলটা আছে সেই কেবলটা নিছি এই আর কি তারপর ভাই 1250 টাকা বাজার হয়ে গেছে পুরো মাসের টাকা শেষ আমার তো এখন সাইকেল কিনতে যাব দেখি তো ভাই ব্রাদার্স ওয়েলকাম ব্যাক জাম থেকে মানে তাঁতিবাজার জামে বসে রয়েছি সাইকেল কেনা হয়ে গেছে সেটা দেখাবো সমস্যা নাই আর সাইকেল কেনার সময় ভিডিও করি নাই ভাই মানে একটু ভিড় ছিল আর সাইকেল দেখতেছিলাম যে কী অবস্থা সাইকেলের বা কীভাবে কী যার কারণে ভাই ওদিকে মনোযোগ দিচ্ছি এদিকে আর ভিডিও করে নিই আর এখন রাজু ভাই সাইকেল নিয়ে চালায় যাইতেছে আমি রাজু ভাইয়ের বাইক নিয়ে যাইতেছি কারণ অনেকদিন পরে ভাই সাইকেল ধরবো এখন না ফাঁকা রাস্তা যাই তারপরে এই জামজটে ভাই বাইকে আমার বেটার সাইকেল থেকে আমার জন্য অন্তত মানে এখন বাট এই যে যদি সাইকেলে যেতাম তাহলে তার এখানে বসে থাকতে হতো না তবে এত কথা না বলে সরাসরি সাইকেলের সামনে আপনাদের সাথে দেখা হবে হচ্ছে ভাই জামে আটকাইছিলাম এরপর থেকে ভাই আমি কদম তুলে ছেড়ে এসে পড়ছি তারপর আমি রাজীব আর দেখা পাই নাই তো মানে ভাই বাইকের স্পিডে সে চালাইতেছে না ভাই মোটামুটি অনেক সময় জ্যামে পড়ছিলাম তো যার কারণে আর কি রাজু ভাইকে পাইতেছি না ভাই অলমোস্ট জিঞ্জিরার রাস্তার মাথায় এসে পড়ছি জনি টাওয়ার যে আছে যেটাকে বলে এই যে দেখছি রে দেখছি ভাই নতুন সাইকেল কত নিল ভাই ওই যে মোবাইল মাউন্টে কত নিল ভাই পুলিশে ধরলে তো আপনার কল দিতামই আমি না পুলিশে কদম তুলে থামাইছিল ঠিক আছে বলে যে ভাই কোথাও যাবেন আমি রামের কান্দা আরেকজন মনে হয় পুলিশ যাইব ওদিকে বুঝছেন পরে কয় যে না দেরি হইব বুঝছেন এই অবস্থা থামাইছিল পুলিশে কিন্তু আরেকজন পুলিশে চড়া দেওয়ার লেগা ওই রামের কান্দা দেবে পুলিশে আপনি চালাইবেন সাইকেল চালা ভালো লাগতেছে সাইকেল চালাইতে ভাই আচ্ছা কত রুক আর চালা আবার আমি একটু চালাম না আচ্ছা আবার আমি একটু চালাম না সমস্যা নাই তো না আমি কই আমি জামে পড়ছিলাম এর জন্য আমি আরো বলতেছি আমি কই রাজু ভাইরে যে কোথায় হারাইলাম জামে পড়ছিলাম রাজু ভাই তো কই না কই চলে গেছে কদমতলি পার হইলাম তারপরও পাই নাই রাজু ভাইরে হ্যাঁ মাথায় কইরা আমার তো পুরো ওই সাইডে জ্যাম পড়ছিলাম আমি রাস্তার মাথা আটকে গেছিলাম এর জন্য সময় লাগছে তাহলে কোন জায়গাতে আমি চালাম ওইটা বলেন সমস্যা নাই তাহলে আমি সামনে গিয়ে খারাইলাম এক জায়গায় চার দোকান আহেন রাজু ভাইকে রাইখা আমি চলে যাই আর এই যে এটা এখানে রাখছি কি বলে এটা ওই যে আমার টিভিএস এর জন্য যে মালপত্র আনছি চাপাটা আর এটা চাপা মারতে মারতে শেষ হই মানে চাপাটা আর পিক আপ কেবলটা এটা ভাই উঠতেছে বাতাসে ওজন হালকা তো এর জন্য আর অনেকদিন পর ভাই ব্লগ করতেছি ভাই মানে মোটো ব্লগ আরে ভাই আমি জানি না কেমন হইতেছে মোটো ব্লগ সেট আপ তো একটু চেঞ্জ হবেই সেট আপ ঠিকমতো হয়েছে কিনা সেটা আমি কনফার্ম না আমি জাস্ট তাড়াহুড়ার মধ্যে আমি লাগাইছি দেখছেন মানে
দেখবে না আমি ফোন দিতেছি, কতগুলো ফোন দিচ্ছি দেখছেন, কিন্তু তার মন মতো সে উঠতেছে। যা কিছু করার নাই ভাই, আমি তো জানি যে ভাই আমি ছাড়া রাস্তার সবাই অন্ধ, একমাত্র আমি চোখে দেখি, আমারই দেখতে হবে, তারা চোখে না দেখুক। রাজু ভাইকে রেখে একটু সামনে যাই, ওখানে বৈশা চায়ের অর্ডার দিই, চা হইতে হতে রাজু ভাই সব এবং রাজু ভাইয়ের পা ব্যথা হয়ে গেছে রে, বেচারা রাস্তা কষ্ট পাইছে, কষ্ট পাবে না কেন ভাই, সকালের কারবার তো আপনাদের বলিনি, আমাদের বের হওয়ার কথা হলো 10টায়, 10টার জায়গায় আমরা বের হয়েছি প্রায় 12:30টার পরে গিয়া, 12:30 পরে না ভাই, প্রায় 1টা বাজে বের হয়েছি, কারণ হচ্ছে যে তার 10 মিনিট করতে করতে ভাই অবস্থা। তো যাই হোক, একটু দাঁড়াই, কোথায় দাঁড়াবো, চায়ের জন্য দাঁড়াবো তো বলছিলাম, এখন তো আমি অনেক দূর এসে পড়ছি, এখানেই দাঁড়াই, রাজু ভাই আসুক, তাই না? হ্যাঁ, রাজু ভাই আসুক, আমি এখানে দাঁড়াই, তারপর আবার আমি একটু সাইকেল চালাবো, রাজু ভাইকে একটু বাইক দিব, রাজু ভাইয়ের পাটা ব্যথা হয়ে গেছে। ওহ ভাই, আবার বাইক নিচ্ছি হাতে, মানে ভাই জিমে গিয়ে লেগ যে মারছি তখন ও এত কষ্ট হয় নাই, এখন যতটা ভাই পায়ে কষ্ট হইতেছে এতটুক জাস্ট সাইকেল চালানোতে, ভাবতে পারি না ভাই কি হয়ে গেছে শরীর। আর ওই যে রাজু সাহেব সাইকেল চালাচ্ছে, রাজু ভাইকে দিচ্ছি, আবার সামনে একটা চায়ের বিরতি নিব, তো সেইখানে আবার আমি নিব, বাকিটুকু আমি চালা যাবো, এতটুকু আবার রাজু ভাই দিলাম, আমি চালান, সে দাঁড়ায় ছিল সামনে আইসা, মানে এতটা কষ্ট হইতেছে যে আমি কথাও ঠিক মতো বলতে পারতেছি না, আমার কথা বলতে ইচ্ছা করতেছে না। আর ভাই মানে বাইক থেকে সাইকেলে যখন গেছি তখন খালি লুকিং গ্লাস তাকাইতে ইচ্ছা করে, এই লুকিং গ্লাস তাকাইতে ইচ্ছে, আর এই পাশ না ওই পাশ, ওই পাশ না এই পাশ। রাজু ভাই কী জানি বলে ভাই, হ্যাঁ বেশি হাই দিলে আমি চেষ্টা করছিলাম, পা ব্যথা করে, শক্তি বেশি দিতে হয়। রাজু ভাই বলতেছে বেশি হাই দিলে পা ব্যথা করে, হ্যাঁ এটা ঠিক, কারণ বেশি হাই দিছিলাম, আমিও চালানোর চেষ্টা করছিলাম, বাট তখন দেখি যে শক্তি বেশি দিতে হয়, তো এর আমি নর্মালি চালাইছি, এরপর এত শক্তি পাই দেওয়ার মতো আমার সামর্থ্য নাই। তো ভাই আমি আস্তে ধীরে আরামে আসবো, আজ অল্প একটু প্যাডেল মারবো, অল্প একটু যাবে, আবার অল্প একটু প্যাডেল মারবো, আবার অল্প একটু যাবে, ভাই এটাই আমার জন্য ঠিক আছে। তো যার জন্য আর কি ভাই বেশি হাই চালাই নেই, আর প্রচুর কষ্ট হইতেছে, যাক এত কষ্টের পরও যদি ছোটো ভাই খুশি হয় তাহলে ভাই এত কষ্ট কোনো কিছু না, বিফলে যাবে না, আর মুখের হাসিটাই ভাই সব কষ্ট দূর করে দেবে, সেটা আমি জানি। আর বাইকগুলো ভাই যে, সরি বাইক না, বাসগুলো ভাই, রিক্সাগুলো আর সিএনজিগুলো ভাই যেভাবে চাপ দেয় বাইকে রে, সরি আবার বাইক এসে পড়তেছে ভাই, আমিও মানে ক্লান্তর কারণে আমি কে থেকে কী বলতেছিলাম তাও যাই না, মানে সাইকেলকে হর্ন দিয়েই চাপ দেবে, হর্ন দিয়েই চাপ দেবে। আর বাইক নিলে তো ভাই আমি সিরিয়াসলি বাইক আমি নর্মালি চালাই, যে ডিভাইডার যে আছে, ডিভাইডার না মাঝখানে যে রাস্তা আছে রোড ডিভাইডার, তো এখান থেকে আমি মাঝখানে গাড়ি চালাই, যাতে আমার ডান পাশে যদি কোনো গাড়ি আসে আমার ওভারটেক করে আমি বামে চাপ দিয়ে ওকে ঝাঁকা দিতে পারি, আর যদি আমি এখানে চালাই না তাহলে আরও চাপ দিবে, আমার এখানে আসতে হবে, তো যার কারণে আর কি আমি ভাই একটু মাঝখানে গাড়ি চালানোর চেষ্টা করি, বাইকটা বিশেষ করে। আর সাইকেল আমার অভ্যাস, মানে বাইকের অভ্যাস হইতে হইতে সাইকেল আমি এখানে এসে পড়ি, কিরে পরে আমি ভাবলাম যে না এত তো এটা তো আমি বাইক চালাইতেছি না, আমি সাইকেল চালাইতেছি, তো আমার বাম পাশে থাকা বেটার, আমি বাম পাশেই থাকি। তারপর আমি ধীরে ধীরে এই সাইড, হ্যাঁ পুরো পাক্কা এই সাইড আমি বাইক চালাই, সরি আবার বাইক এসে পড়তেছে রে প্রণব, মানে সাইকেল এই সাইডে আমি সাইকেল চালাইছি, কারণ হচ্ছে ওই যে চাপ দেয়, কিছু তো করার নাই, আর লুকিং গ্লাসও নাই যে দেখবো, আমার কিছুক্ষণ পর পর আমি তাকাইতেছি, গাড়ি আসুক বা না আসুক, আমার হর্ন দেখ বা না দেখ, আমি কিছুক্ষণ পর পরে তাকাইতেছি, কারণ অনেকদিন পরে ভাই সাইকেল ধরছি, আর বাইক থেকে সাইকেল ধরছি, এর কারণে মানে এরকম বারবার তাকাইতে হইতেছিল আমার। তো রাজু ভাই নাকি আসতেছে, ধীরে ধীরে আসুক, আমি সামনে বৈশা রেস্ট নিয়ে একটু দেখি, আমি একটু টান্দা সামনে চলে যাই। কোক বাইরে খাইতেছে না কি বাইরে খাইতেছে সেটা তো জানি না। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, ভাই মাত্র মনে হয় আসলো, দেখি চা মেবি পাবো না। ভাই চা হইব না? তো যাই হোক ভাই, মানে চা পাওয়া গেছে, চা আছে, এখন দেখি রাজু ভাই তো আসতেছে না, যে রাস্তায় দেখা যায় না রাজু ভাইকে, রাজু ভাই আসুক, আমি ভাই
বসি, আমার পা ব্যথা করতেছে সাইকেল চালাই। রাজু সবাই এসে পড়ছে। ভাই কিরকম ফিলিংসটা কিরকম কোন দেখি, পায়ের অবস্থা কি আপনার? হ্যাঁ কি বলি, হাসেন কে? হ্যাঁ ওই যে বলতেছে। আর ভাই সাইকেল তো ভালো করে দেখাই নাই, বাসায় পরে দেখাবো না। এই যে এখন তো কভার খোলা হয় নাই, জাস্ট কভারটা ছোট ভাইয়ের সামনে খোলাবো, আমাদের ভাই সমস্যা। কাকা গাড়ি ওই যে ওর লেগে সাইকেল কিনতে গেছিলাম রূপমের লেগা, রাজু ভাইয়ের ইদা গেছিলাম বাইক লয়া, ওই 12,200। বংশালে গেছিলাম। ও যায় বর্ষা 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 ওর সাইকেল রাখ দিয়ে দিই। আয় পড়ছে, আইসা পড়ছে রূপম ওর সাইকেল দেখতে। ভাবছিলাম সারপ্রাইজ দেবো, বললাম যে আনি নাই। আইসাই পড়ছে, খেলা তুই আইসা পড়ছুই। হ্যাঁ পরশু দিনে টানো, তোর সাইকেল না তো এটা, চালাই পারবি? হুম পছন্দ হয়েছে সাইকেল? কি তুই তো দেখছি নাই। দাঁড়া ঠিক করে দিই, ধর হ্যাঁ ধর, খারা হ্যাঁ ধর, হ্যাঁ খারা নিচে নিচে আর নিচে নিচে হ্যাঁ ধর। আরে উঁচা উঁচা করস কে, ধর হ্যাঁ ধর, উঁচা উঁচা করস কে তোরা। ল বাসা যা, এটা চালা যা বাসায়, দেখি পারস কিনা। আরে বড় এসো অনেক, আরে বড় হয়ে গেছে। ওই গো সমস্যা নাই। কালকে থেকে যাবো, আজকে চালাইবো না তো, কালকে থেকে চালাইবো। আচ্ছা পছন্দ হয়েছে সাইকেল? হ্যাঁ আচ্ছা চালাইন থেকে ওই রাস্তা মাথা যাবে আবার আবি যা, বাট হাইটটা একটু বড় হয়ে গেছে গা, এসে ছোট ঘুরালো সাইকেল ঘুরালো। এটা আরেকটা ছোট আর উঁচা করে চালানো তাহলে কি কম যাক এটাই চালাইতে পারবো। এটা এটাই শিখ হয়েছে বড় হইলে আমরা বাবাই